সবাই উঠা হয়ে গেছে, খাটছে। দেখো ওই দেখো পেছনের যে ছেলেটা ও খাটছে কুনাল। গাইস ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। গাইস আজকের ব্লগে আমরা কি করব? গুলি খেলবো। আর গুলি খেলাটার নাম কি? তো গাইস আজকে আমরা এক ইন্দু খেলবো। তো চলো খেলাটা স্টার্ট করা যাক। আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। তো গাইস দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা যেখানে খেলা হবে সেই জায়গাটা দেখছো, বাগানের মাঝখানে খেলবো। আমার শরীর খারাপ হয়েছে তোর জন্য কথা বলতে পারছি না ঠিক মতো। আসছে দেখতে পাচ্ছ শরীর খারাপ, চোখ মুখ পুরো ঢুকে গেছে। গাইস এখানে পিল করা হচ্ছে। তো গাইস পিল হয়ে গেছে, তো এখন আমরা খেলা চালু করবো। এই খেলবি কে বল? তো গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই খেলবে। সবাই খেলবে গুলি হাতে। Nope, nope. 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 ফার্স্ট কে? কি হলো? সো গাইস উঠা হয়ে গেছে, প্রতাপ পিলে বললো ওটা দিয়েছে। একদম পাশ দিয়ে গেল। এই দাঁড়া আস্তে আস্তে, কার যার যার মার হবে শেষে বলবে আমাকে। গাইস দর্শক দেখতে পাচ্ছ সব গুলি খেলা দেখতে এসেছে, সব দর্শক এগুলা। গাইস এই যে আমাদের সেই পুদিনা বয়, পুদিনা বয় ভাইরাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সবাই উঠা হয়ে গেছে, খাটছে। দেখো ওই দেখো পেছনের যে ছেলেটা ও খাটছে কুনাল। ওকে দেখে এখন সবাই খাটাবে। দেখো কিভাবে এই সবাই জোরে জোরে বলবি। হ্যাঁ সবাই একবার একবার মারবে। যে বদমা সেই হাত কি রে, তোরা তো এখন ইঁদুরই করতে পারলি না। এতগুলো লোক এখন ইঁদুর বানাতে পারলো না। চপ হাতে ছিল
লাগাতে পারছি সেই রাজ আস্তে কি করবে মারলো কটা গুলি আছে এ পিল করে ফেলেছে তো এ উটা হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো আর এরকম ভিডিও দেখার জন্য কমেন্ট করো। তো গাইস দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। বাই সবাই বাই বাই দে।